অঞ্জেল, কি করছো লেজে? শো কোকো শো। তোমার ল্যাজ কামড়াচ্ছে কেন? আবার ওর ল্যাজ কামড়ায় না, লাগে। সরে এসো। হ্যাঁ, তোমার খেলনা নিয়ে থাকো। হ্যাঁ, তোমার খেলনা না। কোকো শো শো। অঞ্জল ছোট ছাড়া। তুমি শো কোকো, শুয়ে পড়ো। ঘুমিয়ে যাও রাজা বেটা, ঘুমিয়ে যাও। বাবালে নাও, 90-20 হয়ে গেল। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল এরকম করে না।